বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। দুঃখিত আন্তরিকভাবে, গত সপ্তাহে আসতে পারিনি আর আজকেও একটু 2-3 মিনিট লেট হয়ে গেছে। তো আজকে আমাদের যে সাবজেক্টটা ছিল ওটা ছিল সেত্তেত্রেন্তা। তো বরাবরই আছেন আমাদের ব্রান্ডে আমিকো স্তেফানো। তো ও প্রথমে ইতালিয়ান ভাষায় আপনাদেরকে বলবেন, দেন আমি এটা যতটুকু পারি আপনাদেরকে বাংলায় বুঝিয়ে দিব ইনশাল্লাহ। আজকের মেন বিষয় যেটা হচ্ছে ওটা হচ্ছে সেত্তেত্রেন্তা। আজকের প্রধান বিষয় হচ্ছে সেত্তেত্রেন্তা। ইতালিতে যত কর্মজীবী মানুষ আছেন প্রত্যেকের এই বিষয়টা জেনে রাখা দরকার, এবং ইনশাল্লাহ এটা থেকে একটা বড় মাপের রিম্বোর্সারে করা যায়, টাকা পাওয়া যায়। তো এটাই আমরা প্রথমে শুনবো ইতালিয়ান ভাষায় স্টেফানো কাছে। স্টেফানো কমিনশাও, বুয়ানাসেরা আ তুতি। Allora, prima di tutto spiego un attimo cos'è il modello 730 e a cosa serve e chi lo può fare. Il modello 730 è la dichiarazione dei redditi che serve solo per chi ha redditi di lavoro dipendente. Quindi per redditi di lavoro dipendente si intende non solo il CUD del datore di lavoro, ma anche chi ha preso la disoccupazione, per esempio la l'INPS. Mentre chi invece ha avuto redditi di lavoro dipendente e ha anche la partita IVA non può fare il modello 730, ma deve fare il modello unico. Con il modello 730, se viene fuori un credito da rimborsare, questo credito può essere rimborsato in due modi: o dal datore di lavoro con accredito sulla busta paga, oppure mettendo il codice IBAN l'agenzia delle entrate pagherà con bonifico bancario. Il modello 730, chi ha un CUD e basta, non è obbligatorio fare. Chi ha invece due o più CUD, perché magari ha lavorato in due posti o in tre posti, oppure ha lavorato in un posto solo, ma praticamente dopo ha preso anche la disoccupazione, è obbligato a farlo. Perché se non viene fatto il modello 730 e ci sono due CUD, entro 5 anni l'Agenzia delle Entrate può fare la multa. E quindi dopo paga le imposte e poi anche la multa. Nel modello 730 possono essere caricati i familiari. Per familiari si intende sia quelli che abitano in Italia sia quelli che abitano al proprio paese. Per quanto riguarda i familiari che abitano in Italia, sono come i cittadini italiani, quindi non c'è nessun problema. Basta presentare il codice fiscale dei familiari e basta che i familiari che sono in Italia abbiano un reddito più basso di 2840,61. Coloro invece che hanno i familiari al proprio paese, che si tratti di Bangladesh, Pakistan o altre nazioni, per caricare i familiari bisogna che ci siano certi documenti. Questi documenti, che comunque non devono essere presentati per il modello 730, ma devono essere tenuti dai cittadini a disposizione se l'Agenzia delle Entrate lo richiede, sono prima di tutto il foglio che certifica l'invio dei soldi che voi fate ogni mese, ogni 2 mesi, ogni 3 mesi ai propri familiari al vostro paese. Per esempio, se io avessi babbo e mamma in Bangladesh e io mando via ogni 2 mesi 300 euro, io devo conservare le ricevute dei soldi che io ho mandato. Poi è necessario avere il foglio dell'ambasciata. Penso che tutti voi sappiate come viene fatto il foglio dell'ambasciata per i familiari a carico. Praticamente bisogna andare al comune in Bangladesh, deve essere fatto il foglio dove ci sono indicati tutti i familiari, si va all'ambasciata, l'ambasciata traduce in italiano chi sono i familiari con l'indicazione nome, cognome, luogo, data di nascita e anche il grado di parentela: babbo, mamma, fratello, sorella, moglie e figlio. Devono scrivere l'ambasciata che hanno avuto un reddito più basso di 2840,61, ma soprattutto, almeno per l'Agenzia delle Entrate di Firenze, è importante che sul foglio sia scritto anche che nessuna persona in nessuno stato del mondo ha già caricato questi familiari. Da tenere presente una cosa: che chi lo scorso anno, due anni fa o tre anni fa, ha già fatto il modello 730 e ha già caricato i familiari, è a posto. Nel senso che proprio stasera il CAF ha detto che non c'è bisogno di tutti questi documenti, ma nel caso di richiesta da parte dell'Agenzia delle Entrate basta un'autocertificazione, cioè una dichiarazione con scritto che i familiari sono sempre
babbo, mamma, fratello e sorella, e che praticamente hanno avuto un reddito più basso di 2.840 euro. Inoltre, chi ha fatto il modello 730 con noi lo scorso anno, quest'anno non è obbligatorio di ripresentare i documenti, i codici fiscali dei familiari, perché tanto sono già nell'archivio, salvo che, per esempio, non siano nati nuovi bambini, per portare un esempio. Le persone che hanno la carta d'identità che è stata rilasciata in un comune diverso rispetto a quello che è di residenza, cosa voglio dire? Per esempio, io ho la carta d'identità di Rimini, ma ho la residenza a Firenze. Siccome la residenza deve essere riportata sul modello 730, ci sono due possibilità. O fanno la nuova carta d'identità nuova al comune di Firenze, o in alternativa tengono la carta d'identità di Rimini, ma devono prendere e fare anche il certificato di residenza dal comune di Firenze. Il modello 730 ha come ultimo giorno di scadenza il 23 di luglio. Magari, ecco, diciamo che chi lo vuole fare non aspetti proprio il 23 di luglio, ma verso il 20-21 di luglio. Per fare il modello 730, come documentazione ci vuole il CUD, appunto, che se una persona ha lavorato solo in un posto, basta quello. Se invece ha preso anche la disoccupazione o ha lavorato in più posti, ci vuole anche l'altro CUD. Poi, chi ha il contratto di casa fatto nel 2017 deve portare anche la copia del contratto di affitto di casa. Poi, le spese mediche, però tenete conto che fino a 127 euro non viene rimborsato niente. Inoltre, chi ha figli può portare anche i bollettini, quelli che vengono pagati per le mense scolastiche, oppure anche i contributi, quelli per l'asilo. E qualcuno, pochi, ce ne sono stati comunque, che ha anche l'assicurazione sulla vita, magari anche perché ha fatto un prestito, perché quando una persona fa un prestito, la compagnia finanziaria chiede un'assicurazione sulla vita. Ecco, chi ha comprato casa, se ci fosse qualcuno che ha comprato casa, deve portare l'assicurazione sulla vita, il contratto di mutuo, il contratto di acquisto della casa e il foglio della banca dove c'è scritto quanti sono stati gli interessi pagati nel 2017, oltre alla fattura del notaio e altri documenti. Comunque, siccome le persone che lavorano come dipendenti e hanno comprato casa, io in 3 anni ne ho conosciute solamente una, chi ha comprato casa si analizza in separata sede. Ultime due cose da dire. Allora, chi abita a Firenze può venire a portare tutti i documenti a TMM Assistenza, li deve firmare, TMM Assistenza farà lo scanner dei documenti, li invierà a me via mail, dopodiché ci deve essere l'elaborazione del modello 730 e viene rilasciata anche la ricevuta. Chi invece non abita a Firenze, ma vuole fare con noi il modello 730, deve inviare tutti i documenti alla casella di email tmmassistenza730@gmail.com. Chi abita a Firenze, siccome l'anno scorso è successo che qualche cittadino ha detto che aveva pagato e poi non aveva pagato, mi dispiace, ma quest'anno chi viene a fare il modello 730 prima paga, poi si fa il modello. Chi non paga in anticipo non prende il modello 730. Chi invece fa il modello 730 ma non abita a Firenze può mandare i documenti, si mandano i documenti, si fa il controllo, si dice quanto viene il rimborso, se poi il cittadino dice ok, mi sta bene, prima paga e poi si fa il modello, altrimenti se no il modello non parte. La parola a Burana. Ok, to shobaike dhonnobad italian bhashay apnar already janechen je 730 bishoy ta to ami already apnader porichito mok sarbodai ache TMM assistance er pokkho theke ebong amra italy probasher pokkho theke to je bishoy ta shurute ami ageo bolechi ekhono bar bar like and love ami jeta personally asha korina personally jeta asha kori je share আপনার এই শেয়ারের ফলে অনেকেই এই ইনফরমেশন গুলো জানবে এবং অনেকভাবে উপকৃত হবে। 2018 সাল যেহেতু আমাদের পক্ষ থেকে নেওয়া হয়েছে একটা অর্থনৈতিক মুক্তির আন্দোলন, আর আমরা যে লাইভে বলছি এটা শুধু লাইভে এই মুহূর্তে যে 218 জন আছেন তারাই নয়, আমি জাস্ট একটা ছোট্ট একটা ভিউয়ার্স দেখাচ্ছি যে আমাদের সাথে যারা এই মুহূর্তে আছেন কাইন্ডলি একটু দেখেন। এই হচ্ছে এই যে সাগর ভাই দেখেন, এই হচ্ছে আমাদের এই মুহূর্তের কাইন্ডলি লাইভে যারা মানে আমাদের সামনে যারা ডেস্কে অলরেডি আছেন।
তো এটা ছিল যে আমাদের মেইনলি আর কি যে মানে সচেতনতার বিষয়ে, বাইরে আরো আছেন, তো যাই হোক, তো সচেতনতা বিষয়টা কি, এই বিষয়টা কিন্তু যারা কন্ট্রাক্টে কাজ করছেন সবাই জেনে রাখেন, এবং যারা কন্ট্রাক্টে কাজ করছেন না পরবর্তী সময় করবেন প্রত্যেকে জেনে রাখেন। সচেতনতা হচ্ছে গ্রেত্তাসিওনে, বলি ইতালিয়ান ভাষায়, আমাদের প্রতিটা বস্তাবাগা থেকে এই দেশের গভর্নমেন্ট ট্যাক্স কেটে নেয়। এখন এই ট্যাক্স গুলো বছর শেষে যখন ক্যালকুলেশন করে একটা কুদ তৈরি করা হয়, যেটাকে কুদ বলা হয় বা উনিকো সার্টিফিকেট বা মডেল উনিকো, অনেক সময় মানে ওইটা হচ্ছে ডিবেটস কথা আমরা পরে বলছি, তো ওই কুদটা হচ্ছে বাৎসরিক আপনার কত টাকা ইনকাম হয়েছে, এখান থেকে কত টাকা ট্যাক্স দিয়েছেন, এর সাথে আপনার যে ফ্যামিলি আছে, স্ত্রী সন্তান, আপনার পিতা মাতা, ভাই বোন, যারা আপনার উপর ডিপেন্ডিং, ওই ধরনের ব্যক্তিগুলোর কদেশি বিস্কাল তৈরি করে সরকারের কাছে আমরা যখন একটা ফাইল সাবমিট করি, ইয়ার ক্লোজিং করি, তখন ওখান থেকে ওই ট্যাক্সের একটা ভলিউম আমরা তখন আবার আমাদের সদস্য, পারিবারিক সদস্যের উপর বেস করে আমরা আবার রিটার্ন আনি, গভর্নমেন্টের কাছ থেকে রিটার্ন আসে। এই অ্যামাউন্টটা অনেকে 200-300-400 থেকে গত বছর আমাদের একটা ফাইল এসেছে 7,500 ইউরো পেয়েছেন, এরকম ফাইলও তৈরি হয়েছে। তো এটা ইতালিতে বসবাস করে শুধু নয়, এটা পৃথিবীর মানে উন্নত সবগুলো দেশে এই সিস্টেমটা আছে। তো ইতালিতে এটাকে বলা হয় সেত্রেত্রেন্তা বলি আমরা, 730 অনেকে বলে আর কি, সেত্রেত্রেন্তা আর কি, এই মানে যেই মডেলটা কম্পিলারে করে এটা আনা হয় ওইটাই। তো কে করতে পারবে এই সেত্রেত্রেন্তা, একটা জিনিস বলে রাখা দরকার যে অনেকের এই অনেকগুলো কার্তেল আসছে এজেন্সি দিয়ে থেকে, যে যেখানে মূলতা আসছে, জরিমানা আসছে, এবং দেখা যাচ্ছে যে তারা সেত্রেত্রেন্তা পূর্বে করেছিলেন তাদের জরিমানা আসছে। এটার একটা বেশিরভাগ অংশটাই যেখানে দেখা যাচ্ছে যে এটা হচ্ছে যে তাদের পূর্বে পার্টি দেবা ছিল, তো পার্টি দেবা থাকা অবস্থায় ওনারা সেত্রেত্রেন্তা করছে। আসলে পার্টি দেবা যদি কারো ওপেন থাকে, যে ডকুমেন্ট রেডি করার জন্য হোক বা যে কোনো ওয়েতে হোক, ডকুমেন্ট, আপনি একটা দোকান পূর্বে ব্যবসা করছেন, পরবর্তী সময় দেখা গেল যে আপনি ব্যবসা করেননি কিন্তু পার্টি দেবাটা ওপেন আছে, কিন্তু আপনি কাজ করছেন, সেত্রেত্রেন্তা মারছেন, পরবর্তী সময় কিন্তু আপনার একটা জরিমানা আসবে, কারণ পার্টি দেবা থাকলে আপনি সেত্রেত্রেন্তা মারতে পারবেন না। সেত্রেত্রেন্তা মারতে পারবেন তখনই যখন আপনার একের অধিক কুদ থাকবে, একটা কুদ থাকতে পারে, তখন আপনার ফ্যামিলি মেম্বার আছে তাদেরকে কারিগার করবেন, অথবা একের অধিক কুদ থাকে। অনেক সময় দেখা যায় যে আপনি ডিজো বস্তন মেরেছেন, 4 মাস টাকা পেয়েছেন, আর বাকি হচ্ছে কি 8 মাস আপনি কাজ করেছেন, কুদ পেয়েছেন, কিন্তু ডিজো বস্তনের কিন্তু একটা কুদ হয়, আপনি মনে করলেন যে আপনার ফ্যামিলি মেম্বার নেই তাহলে আমি সেত্রেত্রেন্তা মারবো না, কিন্তু না, আপনার কিন্তু 2 বছরের মধ্যে আপনার এজেন্সি দেন্তাতে একটা ফাইল পাঠাবে যেখানে জরিমানা আসবে, যেহেতু আপনার 2টা কুদ আপনাকে অবশ্যই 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 করতে হবে সেত্রেত্রেন্তা। এটা হচ্ছে সেত্রেত্রেন্তা কে করতে পারবে। আর এই বিষয়টা মনে রাখবেন যে যারা ডিজো কোশ্চেনের কুদ পাননি, তারা যদি ইমসে যান, ইমসের পিন নাম্বারের মাধ্যমে আপনারা কুদ পেতে পারেন। আর আরেকটা বিষয় বলে রাখা দরকার, অনেক সময় দেখা যায় যে 2017 সালে আপনি এমন এক জায়গায় কাজ করেছেন, ওই মালিকের কাছ থেকে আপনি চলে এসেছেন, যে কোনো সামহাও কোনো রিজন হতে পারে বা এটা একান্তই পার্সোনাল কিছু হতে পারে, কিন্তু ওই মালিকের কাছে আপনি পুনরায় যেতে পারছেন না বা ওর কাছে আপনি কুদ চাইতে পারছেন না, কিন্তু আপনার সেত্রেত্রেন্তা কিন্তু মারতে হবে, অন্য জায়গায় আরেকটা কুদ আসছে, ওই ক্ষেত্রে আপনাদের জন্য একটা সুখবর দিয়ে দিচ্ছি, আপনারা প্রত্যেক এজেন্সি দিয়ে যাবেন, গেলে ওখানে আপনি কুদের জন্য যদি অ্যাপ্লাই করেন, বলেন যে আমার কুদ দেওয়ার জন্য আপনি 2017 সাল যতগুলো কাজ করেছেন, যত যত জায়গা, সমস্ত জায়গার কুদগুলো এজেন্সি দিয়ে জমা আছে, আপনি ওখান থেকে নিতে পারেন। রিসেন্টলি ফিরেন্সে যে মানে যে জিনিসটা আমরা ফেস করছি, ওটা হচ্ছে এজেন্সি দেয়ান্তাতা আপনাকে একটা পিন নাম্বার দিয়ে দিচ্ছে, আপনার পার্সোনাল পিন নাম্বার, ওইটা আত্মীয় করে আপনারা কুদ বের করতে পারেন। আর ফিরেন্সের বাইরে যারা আছেন তারা এই এজেন্সি দেয়ান্তা থেকে যদি ডাইরেক্ট না পান, আপনাদের পিন নাম্বার দিয়ে দিলে প্রথম আত্মীয়টা একটু ডিফিসিলে আপনারা এরপরে মানে অত বেশি ডিফিসিলে না, যাদের অভিজ্ঞতা আছে তারা করতে পারবেন, আর অভিজ্ঞতা যদি না থাকে অনেক ক্ষেত্রে ব্লক হয়ে যায়, তো ওই ক্ষেত্রে আমরা হয়তো আপনাদেরকে কোনো কিছুটা হেল্প করতে পারবো, চেষ্টা করবো আর কি, যদিও মানে আমাদের সময়ের ব্যস্ততা, আমরা অনেক অনেক মেসেজই গত পর্ব পর্যন্ত আমরা কোনো মেসেজের উত্তর দিতে পারিনি, কারণ পার্সোনাল একটা কাজে অনেক বেশি বিজি ছিলাম। তো ইনশাল্লাহ এখন থেকে আপনাদের মেসেজ সবগুলো মেসেজের উত্তর দিব, অনেকগুলো মেসেজ জমা হয়ে আছে ওইগুলোর উত্তর দিব, আজকে শুধু সেত্রেত্রেন্তার বিষয়টা বলছি। তো কুদগুলো আপনারা এইভাবে পেতে পারেন, আপনি যে কোনো সময় এজেন্সি দিয়ে গেলে কুদ পাবেন, আর ডিজো বসনের কুদটা পাবেন ইমস থেকে, এটা মনে রাখবেন। আর 340 জন ভিউয়ার্স, আমি প্রত্যেকের কাছে আশা করবো যে আপনারা যেভাবে উপকৃত হচ্ছেন আপনারা কাইন্ডলি চেষ্টা করুন এটাকে শেয়ার করে আরো মানুষকে উপকৃত করার জন্য, এটা কিন্তু আমার একটা রিকোয়েস্ট থাকবে আপনাদের প্রতি। তো কাকে কাকে আপনারা কারিগা করতে পারবেন সেত্রেত্রেন্তায়, বিষয়টা হচ্ছে যে যারা আপনার উপর ডিপেন্ডিং, আপনার মা বাবা ভাই বোনও যদি আপনার উপর ডিপেন্ডিং হয় তাদেরকে আপনি সেত্রেত্রেন্তায় কারিগা করতে পারবেন। বাট এজেন্সি দেয়ান্তাতা কিভাবে বুঝবে যে তারা আপনার উপর কারিগা, আপনার এই ক্ষেত্রে বাংলাদেশ থেকে ফ্যামিলি সার্টিফিকেট আনতে হবে, এবং এই ফ্যামিলি সার্টিফিকেট থেকে ইতালিয়ান বাংলাদেশের রোম এম্বাসি বা মিলান থেকে ট্রান্সলেট করে ওটাকে লিগালিজারি করে প্রেফেক্টুরা থেকে দেন, আপনি এজেন্সি দেয়ান্তাতার মাধ্যমে কদেশি ফিসকালা তৈরি করে দেন করতে পারবেন। এটা হচ্ছে কদেশি ফিসকালা তৈরি করতে হবে কারিকা করার প্রথম শর্ত। আর সেকেন্ড শর্ত যেটা, তারা যে আপনার উপর ডিপেন্ডিং, তো এইটার ক্ষেত্রে আপনার ওই সার্টিফিকেটে লিখে দিতে হবে যে পরিবারের এই সদস্যগুলো পুরাটাই আপনার উপর ডিপেন্ডেন্ট, এবং তাদের
কারুই বাৎসরিক ইনকাম 2800 কত 2800 2840 টাকা 62 পয়সা যেটা বললো যে ওই মানে ওই পরিমাণের ইনকাম তাদের বাৎসরিক নেই, এটা কিন্তু আপনার ওই সার্টিফিকেটে উল্লেখ থাকতে হবে। যদি উল্লেখ না থাকে ওই ক্ষেত্রে কিন্তু আপনার ওই সার্টিফিকেটটা অ্যালাউ করবে না। দেখা গেল এই মুহূর্তে যদি ও বা অ্যাকসেপ্ট হয়েছে পরবর্তী সময় কিন্তু আপনাদের জরিমানা আসবে। তো এটা হচ্ছে যে কাদেরকে আপনি কারিকা করতে পারবেন আর কি কি ডকুমেন্ট লাগবে। হ্যাঁ, কি ডকুমেন্ট লাগবে, ডকুমেন্ট গুলো বেসিক্যালি লাগবে হচ্ছে যে আপনার রেসিডেন্স কার্ড লাগবে, আর হচ্ছে কদেশি ফিসকালা লাগবে, আর পারিবারিক ফ্যামিলি মেম্বার যাদেরকে আপনি কারিকা করবেন তাদের কদেশি ফিসকালা, ফ্যামিলি সার্টিফিকেটটা লাগবে। আর আরেকটা জিনিস যেটা দেখা যায় যে মনে করেন আমার ফিরেন্সে রেসিডেন্স হচ্ছে কিন্তু আমি এখন রুমে চলে গিয়েছি, এখন আমি রুমে রেসিডেন্স করেছি কিন্তু কার্তা আইডেন্টিটা চেঞ্জ করিনি, কার্তা আইডেন্টিতে ফিরেন্সের এড্রেসই আছে। এই ক্ষেত্রে যেটা করতে হবে আপনাকে, হয় আমার রুম থেকে কার্তা আইডেন্টিটা তার চেঞ্জ করে নিতে হবে, অন্যথায় আমার একটা ফ্যামিলি মানে একটা রেসিডেন্স সার্টিফিকেট নিতে হবে, না হলে ওই ক্ষেত্রে কারণ হচ্ছে কমুনি ওয়াইজ একটা ট্যাক্স আছে ওই ট্যাক্সটা তারা নিয়ে নেয়। তো এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখতে হবে আমাদেরকে যে কদেশি ফিসকালের ক্ষেত্রে মানে আমাদের ডকুমেন্ট যখন চেঞ্জ হবে। আর সেটা লাস্ট ডেট এই মুহূর্ত পর্যন্ত আমরা যেটা পেয়েছি ওটা হচ্ছে 23 জুলাই পর্যন্ত, অনেক ক্ষেত্রে এটা বাড়ে বা কমে, তবে 23 জুলাই যেহেতু বলা হয়েছে 23 জুলাই, তো এই বলা যেটা হচ্ছে যে আমরা লাস্ট মুহূর্তে যে মানে ট্রেন ধরার মতো যেন না হয় আমরা চেষ্টা করবো সবাই যেন আগে করে ফেলতে পারি, এটা এটা সবার প্রতি থাকবে। আর সর্বদাই গত বছর আমরা করেছি, এর আগের বছর এর আগের বছর আমরা করে আসছি, ছাত্রতেন্দ্রা ফিরেন্স এবং তার আশেপাশে যারা আছেন তারা অলরেডি তাদের কাছে পপুলার মুখ হিসেবে আমরা আছি, স্টেফানো আছে অলরেডি, আর যারা ইতালির বাইরে মানে অন্যান্য শহর থেকে ছাত্রতেন্দ্রা ইনফরমেশন নিতে চান তারা ফেসবুকের মাধ্যমে বললে আমরা অবশ্যই মেসেজগুলো দিব, আর আমাদের মাধ্যমে করতে চাইলে আমাদের ইমেলে যোগাযোগ করতে হবে যেটা স্টেফানো বলেছে tmmassistance@gmail.com, ওখানে আপনারা কারিকা করতে পারবেন। আর পরবর্তীতে আপনারা যদি কুদগুলো পাঠান আমরা ক্যালকুলেশন করে বলে দিতে পারবো আপনার রিম বুর্সারে কত আসবে, দেন ওই রিম বুর্সারের উপর বেস করে আপনারা তখন যদি ওকে করেন তাহলে ওই ক্ষেত্রে। আর সেটা আমাদের এই বছরের যে মানে রেট ধার্য করা হয়েছে 40 ইউরো সেম রেসি 40 ইউরো অলরেডি সেপ্টেম্বরের জন্য করা হবে, আর ওই ক্ষেত্রে এটা হচ্ছে যে আমাদের প্রাইস। তো যারা অলরেডি মানে লাগারে অনেকে আছেন, অনেকের হয়তো বা কাগজের সৌজন্য, তারা মনে করছেন যে আমরা কি করতে পারবো কিনা, অলরেডি কাজ করছেন আপনাদের কুদ আসছে, অবশ্যই আপনাদের যদি রেসিডেন্স থাকে এবং সৌজন্য থাকে ওই ক্ষেত্রে আপনারা করতে পারবেন, এটা আপনাদের জন্য গুড নিউজ। আর সেপ্টেম্বর কিন্তু আমরা একটা কুদ দেখলেই আমরা বলতে পারবো যে ওটা থেকে কি পরিমাণ রিম্বোর্সারে হতে পারে। তো এই ক্ষেত্রে রিম্বোর্সারে এই টাকাটা পুরাটাই আপনার। আর রিম্বোর্সার এটা হচ্ছে একটা ইম্পর্টেন্ট কথা যেটা অলরেডি মানে ও স্কিপ করে দিয়েছে, ওটা হচ্ছে যে এই টাকাটা আমরা কিভাবে পাবো, এই টাকাটা পাবো আমরা হচ্ছে বুস্তাবাগার মাধ্যমে, জুলাই মাসের বুস্তাবাগায় আপনি দিয়ে দিবেন, আপনি আগস্ট মাসের বুস্তাবাগায় পেয়ে যাবেন। তো আমরা দেখি যে অনেক সময় যে মালিকদের কিছু কিছু মালিক সব মালিক বলবো না, কিছু কিছু মালিক এটা দিতে অনেকটা গরিমসি করে, ওই ক্ষেত্রে আপনারা যেটা করতে পারেন আপনি কদেশি ইবানের মধ্যে আপনি টাকাটা আনতে পারেন, ওই ক্ষেত্রে টাকাটা আপনার ডিসেম্বরের মধ্যে চলে আসবে, ওই ক্ষেত্রে মালিকের সাথে এটার কোন লেনদেন থাকবে না আপনি সেটা মারলে। আর আরেকটা বিষয় যেটা বলে রাখা দরকার যে অনেকে দেখা যাচ্ছে গত বছর কাজ করেছেন বর্তমানে ডিজগত আছেন, তারাও কিন্তু সেতুতেন্দা করতে পারবেন এবং আপনাদের সেতুতেন্দা কদেশি ইবানের মাধ্যমে আপনারা আনতে পারবেন। তো সেতুতেন্দা আশা করি মোটামুটি ফুল বিষয়টা ক্লিয়ার, এছাড়াও যদি সেতুতেন্দার বিষয় নিয়ে কোনো আলোচনা মানে আরো কিছু জানার থাকে আপনার মেসেজ দিবেন আমরা জানাবো। আর আরেকটা বিষয় বলে রাখি যে বাংলাদেশের ফ্যামিলি ভিসার ক্ষেত্রে যে প্রসিডিউরটা অলরেডি মানে ব্লক হয়ে আছে, একজন ভদ্র মহিলা আমাদের এডমিনকে যিনি মানে মেইন এডমিন ওনাকে মেসেজ দিয়েছিলেন যে আসলে ওনার হাজবেন্ড মনে হয় কিডনির প্রবলেম, কিডনির রোগী, তো ওনাকে কিভাবে আনা যায় যে যে এই বিষয়ে আমাকে আজকে এডমিন ফোন দিয়েছিল, আমি ব্যস্ততার জন্য অলরেডি আপনাদের ওই কোশ্চেন করতে ওনার জন্য বলে রাখি যে প্রসেসটা আসলে যেভাবে নর্মাল করা হয় ওইভাবে, এরপরও আপনারা যেটা করতে পারেন ওটা হচ্ছে এখানকার অ্যাসিস্ট্যান্ট সোশ্যালের বা প্রেফেক্টুরার কোন একটা হেল্প নিতে পারেন, বা ওই ডাক্তারের মাধ্যমে আপনি একটা প্যাক যেটাকে বলি পোস্টা ইলেকট্রনিক সার্টিফিকেট ওইটা আপনি প্যাক মাঠা পাঠাতে পারেন, ওই ক্ষেত্রে আশা করি যে আপনার ওই সমস্যাটা সমাধান হতে পারে আর কি। এছাড়াও আমি যে মডেলটা দিয়ে রেখেছিলাম অনলাইনে, আপনার প্রত্যেক শহর থেকে যদি সাংগঠনিক ভাবে না পারেন ও যে জায়গাটা সাংগঠনের নাম ছিল ওই জায়গাটা আপনারা ইউএস উপস্থিত 2 জন 4 জন 5 জন 6 জন যাদের নাম আছে তারা প্রত্যেকে তার তার নামটা দিয়ে আপনারা ওই চিঠিগুলো পাঠাতে থাকেন। একবার যদি ইন্টারভেন তো হয় বাংলাদেশ ইতালিয়ান এম্বাসি ঢাকাতে, ইনশাল্লাহ আশা করি আমাদের সমস্যাটা সমাধান হবে, কারণ এটা একটা বড় সমস্যা। আর একটা সমস্যা হচ্ছে আমাদের বাংলাদেশি পাসপোর্টের জন্য, বাংলাদেশের যে পাসপোর্টটা অনেকেরই কিছুটা নাম ঠিকানা চেঞ্জিং এর পরে বা জন্ম তারিখ চেঞ্জ এর পরে যে প্রবলেমটা ফেস করছে, আশা করছি যে আমরা ওটারও একটা মানে সুন্দর সলিউশন নিয়ে আসবো ইনশাল্লাহ, এবং সুন্দর সলিউশন হওয়ার পথে অলরেডি যতটুকু ইনফরমেশন আমরা পাচ্ছি। তো আপনারা সবাই দোয়া করবেন যেন সবার সকল সমস্যার সমাধান হয়ে যায়। আমাদের কাছে কিন্তু একটা বড় হাতিয়ার আছে, এটা হচ্ছে দোয়া, আর সমস্যা সমাধানের একমাত্র
পথ হচ্ছে আল্লাহ নিজেই, উনি আমাদের সমাধান দিবেন। আর আমাদের শুধু একটাই কাজ, ওনার কাছে চাওয়া, এবং আমরা সবাই যার যার মা বাবা বেঁচে আছে সবাইকে বলবেন দোয়া করতে, কারণ মা বাবার দোয়াটা অনেক বড় জিনিস, এটাই আমাদেরকে অনেক উপরে নিয়ে যায়। আর আমাদের জন্য সবাই দোয়া করবেন ইনশাল্লাহ। আর এই এই গ্রুপটা, এই যে পেজটা, আজকে প্রায় 1 লক্ষের উপরে লোক নিয়ে আমাদের, আপনাদের যে পরিবার, এই পরিবারের প্রত্যেকের জন্য দোয়া করব, সবাই যেন আমরা বিদেশের বুকে সুস্থ থাকে, শান্তিতে থাকে, সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।